আজ আপনাদের সকলকে সম্মান জানাতে আমরা স্ট্রিম ক্লাস 9 2000 আজকে একটি ছোট্ট অনুষ্ঠান প্রস্তুত করছি। প্র্যাকটিসের সময় পাইনি বিশেষ, আর রোজ সব মেয়েরাও উপস্থিত হতে পারেনি। আর অনুষ্ঠানটি সুন্দর হতে প্রয়োজন ছিল অনেক মাইকের, তাই এগুলোর অভাবে হয়তো বা অনুষ্ঠানটি কাঙ্ক্ষিত সৌন্দর্য লাভ করতে নাও হতে পারে। আগে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, তবে আমাদের পরিশ্রম ও প্রচেষ্টা মূল্য দিয়ে আমাদের সব ছাত্রীরা যদি শান্ত হয়ে বসে বা সকলে শান্ত হয়ে শোনে, তবে তাদের সে ধৈর্যে হবে আমাদের পুরস্কার। আসুন অনুষ্ঠানটা দেখি। সে এক ভয়ানক রাত। এক পিতা শুরু করেছেন তার সদ্যজাত সন্তানকে এক আস্ত পিশাচের হাত থেকে বাঁচাবার লড়াই। সে রাতে সকলে ঘুমিয়ে পড়লে তিনি নদী পার করে সদ্যজাতটিকে পৌঁছে দিতে চান পরপারে। এদিকে নদী অবধি আস্তে আস্তে শুরু হয় ঝড়ো হাওয়া। কোনো নৌকা না পেয়ে এক ঝুড়িতে করে শিশুটিকে মাথায় রাখেন সেই পিতা নেমে পড়ে নদীর জলে। তখন শুরু হয় বৃষ্টি। বৃষ্টির গতি ধীরে ধীরে বাড়তে থাকে। যখন পিতা মাছ নদীতে, তখন শুরু হয় প্রবল বৃষ্টি। ঘন ঘন হচ্ছিল মেঘ গর্জন। বৃষ্টির চোটে নদীর জল ফুলতে থাকে। বাচ্চাটি ভিজে মরে যাবে এই বৃষ্টিতে, এটা মনে হতে সেই পিতা লক্ষ্য করেন এক বিশাল আকার ছাতা যেন চারিদিক থেকে বৃষ্টিকে আঘাতছে, ঠিক ফনাওয়ালা সাপের মতো। ফলে বৃষ্টি পারেনি ছুটে সেই শিশুকে। হঠাৎ শিশুটি নিজের ছোট পা বের করলে উত্তাল নদীর জল ছুঁয়ে দেয় তার পা, আর শান্ত হয় নদী। বৃষ্টি থামতে শুরু করে। ডাকতে রাত জাগা পাখিরা। পিতা শিশুকে নিয়ে সুরক্ষিতভাবে পৌঁছান পরপারে। আসলে সেই দিনের সেই সদ্যজাত শিশুই ছিল ভবিষ্যতের মাস্টার অফ অল টিচার্স, অর্থাৎ পরম গুরু, যিনি পৃথিবীকে দিয়েছিলেন গীতার জ্ঞান। বলেছিলেন, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যোগে যোগে। বলা হয় তিনি লিখেছিলেন মানব জাতিকে আর্ট অফ লিভিং। আগামীকাল জন্মাষ্টমী তিথিতে তার জন্ম, তাই এই পরম গুরুকে আমরা জানাই প্রণাম।